and an end to fanaticism. Though predominantly a Hindu saint, Swami Vivekananda always put humanity above everything else. Vivekananda was strictly against any form of blind faith and condemned any kind of violence. His approach to religion was an amalgamation of scientific studies and Vedanta. Today's special lecture on significance and relevance of Swami Vivekananda's Chicago speech is an initiative by the Department of Education of Prabhat Kumar College, Kantai, to commemorate his works, the works of Swami Vivekananda, and to recall his great teachings and supreme ideas, and to take the endless inspiration, immense energy, huge courage, strong self-confidence, broader understanding, and sheer enthusiasm from the same. To help us to achieve this objective, I firmly believe, and rather I am very much confident in saying that we have with us a wonderful person, amiable personality, a renowned author, distinguished scholar, and notable speaker. I'm sure that we all will be exceedingly enlightened by his scholarly lecture on the topic chosen for the day. His knowledge is beyond measure. His excellence is beyond description. His oratorical skill is amazing. His voice is so powerful, rich and deepening. His love for this subject matter and the focus of today is very high and deep. His art of speaking and depth of words are magical. His outstanding scholarship and original contribution to the world of literature are highly remarkable and undeniable. He does not write only for the sake of writing, but writes completely out of love, compassion, intense feeling, and powerful realistic observation supported by scientific facts and departments. He is none other than the renowned author, distinct scholar, and our most respected sir, Mr. Shapan Mukhopadhyay. We are extremely happy and blessed to have you with us, sir. I will not dare to introduce you in the light of my limited knowledge and understanding to the audience who have gathered here to listen to you. He has been well-defined and introduced to the circle of intellect by his exceptional resource-based work and remarkable compositions. He has been crowned by his rare talent, distinctiveness, and originality of ideas. Now, with this few words and with due respect and honor, I would like to request our most respected speaker of the day, Mukhopadhyay sir, to enlighten us with his valuable words and lecture. Thank you, sir, and over to you. Thakur Sri Ramakrishna, Ma Sharada Muni, Swami Vivekananda, Padoprante Amar Pranam. Namaskar Apnader. Amar Kritoggo Obhinandan, ei Prabhat Kumar College Kortripokkhoke, jara ajker ei punno dine amake Vivekananda-r proti amar shraddhar ghonibedaner ei sujog kore dilen. Kintu amar bhoy hocche ei je je bishoytir upore তারা আমাকে বলবার জন্য নির্দেশ দিয়েছেন আমি কতখানি তার উপযুক্ত। 1893 এর 11ই সেপ্টেম্বর সোমবার স্বামী বিবেকানন্দ যে ভাষণ দিয়েছিলেন আজ 128 বছর ধরে সেই ভাষণের তাৎপর্য সেই ভাষণের গুরুত্ব সেই ভাষণের প্রাসঙ্গিকতা নিয়ে কত মনীষী কত বিশিষ্ট জন বিদ্বজ্জন তারা তাদের কথা বলে গেছেন সেখানে আমি নিতান্তই একজন অকিঞ্চিৎকর মানুষ আমি এর বিশ্লেষণের যোগ্য নই তবু দীর্ঘদিন ধরে স্বামী বিবেকানন্দ অধ্যয়নের ফলে তার সম্পর্কে আমার যা জিজ্ঞাসা
আমার যা ভাবনা সেটুকু শুধু আপনাদের কাছে আমি খুব বিনয়ের সঙ্গে নিবেদন করব। আমার মনে প্রশ্ন জাগে যে আচ্ছা বেশ তো, এই 128 বছর ধরে স্বামীজি ছাড়াও আরো তো অনেকে তার পরে গিয়েছেন বিদেশে, ধর্ম সম্মেলনে বক্তব্য রেখেছেন, তারাও বিদ্বজ্জন জ্ঞানী মানুষ এবং অধ্যাত্ম সাধনার সম্পর্কে তারা প্রাজ্ঞ, কিন্তু তাদের কথা তো কই আমরা এভাবে আলোচনা করি না। তাদের কথার প্রাসঙ্গিকতা কোথায়, গুরুত্ব কোথায়, তা নিয়ে তো আমরা আলোচনা করি না কেন? আচ্ছা 128 বছর বাদ দিলাম, আমি যদি 200 বছর ধরি, অর্থাৎ 1800 খ্রিস্টাব্দ থেকে ধরি, ধরুন 19 শতাব্দীর একেবারে যারা অগ্রপথিক তাদের মধ্যে সর্বাগ্রগণ্য যিনি রাজা রামমোহন রায়, তার মতন এই অধ্যাত্ম চেতনার এক মনস্বী ব্যক্তি, তিনিও ইংল্যান্ডে গিয়েছিলেন, তিনিও বেদান্তের উপর বক্তব্য রেখেছিলেন, কিন্তু কবে কোথায় কি তিনি বলেছিলেন সেটা কেবল গবেষকদের আলোচনার বিষয়। আমাদের প্রাত্যহিক জীবনের মধ্যে কই সে কথা তো উঠে আসে না। আচ্ছা তারপরে ধরুন কেশবচন্দ্র সেন, কেশবচন্দ্র সেনের মতন বাগ্মী সারা ভারতবর্ষে, শ্রেষ্ঠ বাগ্মীদের মধ্যে তিনি একজন, তাকে ডেকেছিলেন ইংল্যান্ডের রানী একবার নয় দুবার, এবং সেখানে তার মতো বাগ্মী যে কথা বলেছিলেন তাও তো ভারতবর্ষের ধর্মের কথাই তিনি বলেছিলেন, কিন্তু আমরা কি সে কথা মনে রেখেছি বা মনে রাখি বা আলোচনা করি? শুধু একটি বাক্য হয়তো আমরা সাধারণত মনে রাখি যে কথা তিনি বলেছিলেন ইংরেজ শাসন সম্পর্কে, যে এটি ডিভাইন ডিসপেন্সেশন, এ কথা প্রায়ই কোট করা হয়ে থাকে, কিন্তু কই এছাড়া তার বক্তব্য বিষয় সবই গবেষণার বিষয় এবং তার মধ্যেই গবেষণা পুস্তকের মধ্যেই সীমাবদ্ধ রয়েছে, আমাদের প্রাত্যহিক জীবনের আলোচনার মধ্যে তা আসে না। বিপিনচন্দ্র পাল তার মতন বাগ্মী, তিনি তো বলেছেন যে তার সঙ্গে বিবেকানন্দের সঙ্গে কোনো কোনো জায়গায় দ্বিমত থাকলেও তিনি বিবেকানন্দের কাছ থেকেই দেশকে ভালোবাসতে শিখেছেন। তাহলে পরে কি এমন কথা বিবেকানন্দ বলেছিলেন এক 5 মিনিটের এক ভাষণে, এমন কি তার গুরুত্ব, এমন কি তার বিশেষ তাৎপর্য, যার জন্যে আজও আমরা সেই তাৎপর্য বিশ্লেষণ করব? আচ্ছা এটা কি শুধু বাঙালির বা ভারতের না, শতবর্ষ পূর্তি উপলক্ষে অর্থাৎ 1993-তে ইউনের সেক্রেটারি জেনারেল নিউ ইয়র্কের বেদান্ত সোসাইটির সেক্রেটারি মহারাজকে রামকৃষ্ণ মিশনের অনুরোধ করলেন, মহারাজ আপনি ইউএনওর জেনারেল অ্যাসেম্বলিতে এসে এখানে দয়া করে স্বামী বিবেকানন্দ সেদিন যে কথা বলেছিলেন তার থেকে বড় প্রাসঙ্গিক বিষয় আর কিছু ভাব পৃথিবীর কাছে নেই, আপনি সেটি বিশ্লেষণ করে বলুন তার গুরুত্ব কতখানি, সেটা সারা বিশ্ব মেনে নিয়েছে। তাই বোধ হয় প্রভাত কুমার কলেজের কর্তৃপক্ষ আমাকে গুরু দায়িত্বটি দিয়েছেন। এ বিষয়ে আমি বলবো যদি ভগ্নী নিবেদিতা যে কথা কটি লিখেছেন, যদি আমরা স্বামী বিবেকানন্দের যে
রচনাবলী, সে রচনাবলী পড়ি, তার ভূমিকাতে, বিশেষ করে এই চিকাগো বক্তৃতা সম্পর্কে, তাহলে পরে আমাদের কাছে বিষয়টি বুঝতে কিছুটা সুবিধে হতে পারে। নিবেদিতা বলছেন, যখন স্বামীজি প্রথম বক্তৃতা দিতে উঠলে তখন সেটা ছিল হিন্দু ধর্ম বিষয়ক একটি বক্তৃতা, আর যখন বক্তৃতা শেষ করলেন তখন নবকলেবরে হিন্দু ধর্ম প্রতিষ্ঠিত হল। ইংরেজিতে হচ্ছে হিন্দুইজম ওয়াজ ক্রিয়েটেড। এ কথাটা যদি আমরা একটু বুঝবার চেষ্টা করি তাহলে স্বামীজির বক্তব্যের তাৎপর্য আমাদের কাছে হয়তো কিছুটা পরিষ্কার হতে পারে। কিন্তু ছোটবেলা থেকে আমার মনে একটা প্রশ্ন জাগে, আচ্ছা স্বামীজি আমেরিকাতে গেলেন কেন? কেন বিশ্ব ধর্মসভায় গিয়ে তিনি বক্তব্য রাখার জন্য উদগ্রীব হলেন? আমরা জানি যে ঠাকুর শ্রী রামকৃষ্ণের কাছে যখন বিবেকানন্দ গিয়েছিলেন এবং তার কাছে তিনি কি চেয়েছিলেন, তিনি চেয়েছিলেন নির্বিকল্প সমাধি, যা সমস্ত সন্ন্যাসীর কাছে প্রার্থনীয়। ঠাকুর বলেছিলেন, সে কি নরেন? ছি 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 ছি, তুই কেবল নিজের মুক্তি চাস? ভেবেছিলাম তুই হবি বটগাছের মতন, কত মানুষ এসে তোর কাছে আশ্রয় নেবে। এইভাবে ঠাকুর তার পথ নির্দেশ করে দেন, তিনি তার শিষ্যদের একটি চিরকুটে লিখে দেন, নরেন শিক্ষে দেবে। কি শিক্ষে দেবে? ঠাকুর শিখিয়ে দিলেন কি শিক্ষে দেবে। বললেন, অদ্বৈত বেদান্তের জ্ঞানটা কোচরে নিয়ে তুই যেখানে খুশি যা। এই অদ্বৈত বেদান্তের জ্ঞানটি তিনি তার কোচরে বেঁধে দিলেন, দিয়ে বললেন, এবার যা, যেখানে খুশি যা, তোর কাজ কর। আর সেই শিক্ষাটি কি? সেই শিক্ষা হলো, যত মত তত পথ। অদ্বৈত বেদান্তের মূল কথাটি ঠাকুর বলে দিলেন, তত্ত্বমসি। তখন আর বিবেকানন্দের উপায় নেই, তখন বিবেকানন্দকে বলতেই হবে, যেটা আমরা শ্বেতাশ্বেতর উপনিষদে পাই, শৃণন্তু বিশ্বে অমৃতস্য পুত্রা আয়ে ধমানি দিব্যানিতস্তু বেদাহ মেতাং পুরুষং মহান্তম আদিত্য বর্ণং তমসঃ পরন্তস্থা তমেব বিদুত্বা এতি মৃত্যুম মেতি নান্য পন্থা বিদ্যতে অয়নায়। আমি তাকে জেনেছি যিনি অন্ধকারের পারে সেই পরম পুরুষ। আর বলতে হবে, পৃথিবীর সব মানুষই অমৃতের সন্তান, কেবল ভারতবর্ষের কজন হিন্দু নয়, এই পৃথিবীর প্রতিটি মানুষই যে অমৃতের সন্তান, এ কথা তাদের বুঝিয়ে দিতে হবে, তাদের অন্ধকার থেকে আলোতে নিয়ে আসতে হবে। অস্থির হয়ে উঠলেন স্বামী বিবেকানন্দ। এটা একটা দিক। আরেকটা দিক, এই প্রেক্ষাপটটি খুব ভালো করে বুঝে নিতে হবে আমাদের। স্বামী বিবেকানন্দ যখন সারা ভারতবর্ষ পরিব্রাজন করলেন, এই পরিব্রাজক বিবেকানন্দ তার পরিব্রজনের পরে যখন ভারতবর্ষের শেষ শিলাখণ্ডে গিয়ে উপবেশন করলেন, ধ্যানস্থ হলেন, তখন তার সামনে
কোনো দেবতা ছিল না, তখন তার সামনে তার গুরুদেবের কোনো প্রতিকৃতি ছিল না, তখন তার সামনে ছিল কেবল ভারতবর্ষ, ভারতবর্ষ, ভারতবর্ষ। কোন ভারতবর্ষ? দুঃখী ভারতবর্ষ, দরিদ্র ভারতবর্ষ, মুচি ম্যাথর চামার ভারতবর্ষ, শিক্ষার অন্ধকারে ডুবে থাকা ভারতবর্ষ, দূর পল্লী প্রান্তে নতশির দরিদ্র কৃষক শ্রমিক ভুখা ভারতবর্ষ। সেই ভারতবর্ষের জন্যে অন্ন সংগ্রহ করতে হবে। ঠাকুর রামকৃষ্ণ বলেছেন, খালি পেটে ধর্ম হয় না। ভারতবর্ষের ধর্মের কোনো অভাব নেই। স্বামীজি বুঝেছিলেন এই অন্ন সংগ্রহে বেরোতে হবে, কিন্তু তিনি খালি হাতে বেরোবেন না। তিনি জানতেন ভারতবর্ষের যে সম্পদ আছে সে সম্পদ কারো নেই। সে সম্পদ কোথায় আছে? সে সম্পদ কোনো ধনীর ভাণ্ডারে নেই, কোনো ধনী রত্ন ভাণ্ডারে সে সম্পদ পাওয়া যাবে না, অথবা কোনো মহারাজের তরবারির দিয়ে সেই সম্পদ আহরণ করা যাবে না। সেই সম্পদ তপোবনের ঋষি পুরুষদের মেধায়, তাদের অধ্যাত্ম চেতনার মধ্যে নিহিত রয়েছে। তারা আবিষ্কার করেছেন ভারতবর্ষের সেই অধ্যাত্ম সাধনার সম্পদ। সেই সম্পদ, সেই স্বর্ণ কলস বুকে নিয়ে তাকে যেতে হবে পাশ্চাত্যে। সেই জন্যে তিনি যাত্রা করলেন 31শে মে বম্বে থেকে। আপনারা জানেন সেদিন কত কষ্ট করে তিনি এই আমেরিকার পথে যাত্রা করেছিলেন। প্রায় রবাহুত বলা যেতে পারে, অনাহুত। কেউ তাকে ডাকেনি, কেউ তাকে প্রতিনিধি করে পাঠায়নি। বলতে খারাপ লাগছে, এটা ঠিকই, বাঙালির কাছ থেকে কোনো সাহায্য তিনি পাননি। দক্ষিণের শিষ্যরা তারা পাগলের মতো অনভিজ্ঞ, কিন্তু তারা চেয়েছিল স্বামীজি একবার যান, পাশ্চাত্যে গিয়ে ভারতের এই সম্পদের কথা তারা বলুন, ভারত যে দরিদ্র নয় সে কথা তারা বলুন, যে সম্পদ তাদের আছে সে সম্পদ তারা প্রতিষ্ঠিত করুন। স্বামী বিবেকানন্দ তাই করতে পারবেন, তাই তারা তাকে পাঠালেন। বাধা অনেক, স্বামীজিরও কোনো অভিজ্ঞতা ছিল না, স্বামীজির থেকে অনেক অনেক পণ্ডিত প্রথাগত শিক্ষায় প্রতিষ্ঠিত অন্যরা আগেই সেখানে চলে গেছেন। ভেবে দেখুন তো, আমরা আজকে স্বামীজির কথা আলোচনা করছি, কিন্তু ওই দিন ওই মঞ্চে আরো কারা ছিলেন? ছিলেন জ্ঞানেন্দ্রনাথ চক্রবর্তী। সে নামটাও আজকে বোধ হয় সবার জানা নেই, তিনি সেখানে উপস্থিত ছিলেন। ভালো বলেছিলেন, স্বামীজি নিজে বলেছেন চক্রবর্তী ভালো বক্তব্য রেখেছে, পণ্ডিত মানুষ ছিলেন। ব্রাহ্ম সমাজের প্রতাপচন্দ্র মজুমদার 1 বছর আগে গিয়েছিলেন, অসাধারণ পণ্ডিত। ইংরেজি জ্ঞান স্বামীজির থেকে অনেক অনেক বেশি, অসাধারণ বাগ্মী, অসাধারণ বলতে পারেন। স্বামীজির যখন হাত পা কাঁপছে পোডিয়ামে, সেই সময় প্রতাপচন্দ্রকে দেখে, প্রতাপচন্দ্র তাকে চিনতেন, তিনিও প্রতাপচন্দ্রকে চিনতেন, আগে তিনি রেখেছেন ঠাকুরের কাছে, প্রতাপচন্দ্র মজুমদার এসেছেন, স্বামীজির বুকে যেন একটু জল এলো। তিনি তাড়াতাড়ি করে গিয়ে বয়োজ্যেষ্ঠ মানুষ প্রণাম করলেন, অভিজ্ঞ মানুষ। প্রতাপচন্দ্র যেন তাকে চিনতেই পারলেন না স্বামীজিকে, এছোড়া আবার এখানে কি করতে এসেছে,
ভাবটা এই, চিনলেনই না স্বামীজিকে। স্বামীজি খুব হতদম হলেন, কিছু বললেন না। কিন্তু আজ প্রতাপচন্দ্র মজুমদার যে সেখানে গিয়েছিলেন আদৌ সে কথাও কজনের জানা আছে। গিয়েছিলেন বীরচাঁদ গান্ধী, গিয়েছিলেন প্রার্থনা সমাজের বিবি নাগারকর, গিয়েছিলেন সেখানে উপস্থিত ছিলেন স্বয়ং অ্যানি বেসান্ত, এবং সিংহল থেকে গিয়েছিলেন অনাগরিক, অনেকে অনাগরিক বলেন, অনাগরিক নয় অনাগরিক ধর্মপাল, অর্থাৎ যার কোনো আগার নেই, অনেকে তো ধর্মপাল মানুষ হিসেবে অসাধারণ। কিন্তু ভেবে দেখুন আজকে এরা যে তার সঙ্গে একই সঙ্গে মঞ্চে বসেছিলেন সে সংবাদটিও সবার জানা নেই, অথচ তারা গিয়েছিলেন প্রাতিষ্ঠানিক পরিচিতি নিয়ে, অভিজ্ঞতা তাদের প্রচুর, অর্থবল ছিল, লোকবল ছিল। প্রতাপচন্দ্র মজুমদার দীর্ঘদিন ধরে আমেরিকাতে বক্তৃতা দিয়ে দিয়ে তার একদল ভালো স্তাবকও তৈরি করেছিলেন, ফলোয়ার্স তৈরি করেছিলেন। কিন্তু আজ আমরা আলোচনা করছি স্বামী বিবেকানন্দের কথা। স্বামীজি 31 যাত্রা করলেন, বুকে তার ভারতবর্ষের অধ্যাত্ম সম্পদের স্বর্ণ স্বর্ণ কলসটি রয়েছে, আর মাথার উপর আছে ঠাকুর আর মায়ের আশীর্বাদ। গিয়ে পৌঁছলেন স্বামীজি 30 জুলাই, 30 জুলাই তিনি শিকাগোতে গেলেন। কিন্তু সেখানে গিয়ে তিনি খুব হতাশ হলেন, জানতে পারলেন যে এই বিশ্ব ধর্ম সম্মেলনের আরো দেরি আছে। আপনারা জানেন যে এত বড় সম্মেলন কলম্বাসের আমেরিকা আবিষ্কার উপলক্ষে এই যে বিশাল বিশাল এক্সিবিশন হচ্ছিল তার বিভিন্ন বিষয়সূচি নিয়েই একটা 300 পৃষ্ঠার বই তৈরি হয়েছিল, তাতে শুধু কি কি বিষয় প্রদর্শিত হবে তা নিয়ে, তারই একটি ছোট্ট অঙ্গ ছিল মাত্র এই ধর্ম মহাসভা। কিন্তু এত বড় আয়োজন এটি পূর্বেও হয়নি, পরেও আর হয়নি। কিন্তু তিনি জানতে পারলেন যে তার দেরি আছে 11 সেপ্টেম্বর, অর্থাৎ স্বামীজি তারিখটাও জানতেন না যে কবে হবে। মহা বিপদে পড়লেন স্বামীজি। আরো একটা বিপদ হচ্ছে এই, বললেন যদি ওখানে বক্তৃতা করতে হয় তাহলে তাকে কারোর পরিচিতি নিয়ে যেতে হবে, তিনি কার কার প্রতিনিধি হয়ে এসেছেন। স্বামীজি কিছু উত্তর দিতে পারছেন না, তার কাছে কোনো পরিচিতি নেই, আর এখন পরিচিতি নিয়ে এসে সেটা সেখানে দিয়ে তারপরে বলবার আর সময়ও নেই, সেই তারিখ চলে গিয়েছে। স্বভাবতই স্বামীজি খুব হতদ্যম হয়ে তিনি ভাবছেন কি করা যায়। কিন্তু তখন তিনি মনে ভাবলেন যে লক্ষ্যে আমি এসেছি সেই লক্ষ্য আমাকে ঠিক ঠিক রাখতে হবে, কি হবে না হবে আমার উপর নয়, এর পেছনেও ঠাকুর শ্রী রামকৃষ্ণ। তিনি গীতার 60টি তার কোচরে বেঁধে দিয়েছিলেন, বলেছিলেন ওরে শোন, গীতার মূল কথা হচ্ছে লেজা মূলো বাদ দিয়ে কর্ম করে যাও। মানে কি লেজা মূলো বাদ দেওয়া? মানে অর্থাৎ ফলের চিন্তা করবি না, কি হবে, কি হতে পারে, কি পাবি, এ চিন্তার দরকার নেই, কাজটাই আসল, কাজটা করি না। স্বামীজি বললেন আমি কাজ করে যাব, এবং ঠিক করলেন চলে যাবেন বস্টনে, সেখানে খরচ কম, কারণ শিকাগোতে যে হোটেলে গেলেন এত পয়সা তারা চাইছে যে একদিনই তার পকেটে আর পয়সা থাকবে না সেখানে থাকবার মতো,
সব পয়সা সেখানে ব্যয় হবে। যেখানে ব্যয় কম যে হোটেলে, সেখানে তাকে কালো মানুষ বলে দূর করে তাড়িয়ে দিল। স্বামীজি বাধ্য হয়ে যাত্রা করলেন বস্টনের দিকে এবং মনে মনে ভাবলেন যে সেখানে গিয়ে কিছু না হয় আমি ইংল্যান্ডে যাব, যদি ইংল্যান্ডে গিয়েও কিছু না হয়, লিখেছেন সে কথা তার শিষ্য পেরুমলকে, যদি ওখানেও কিছু না হয় ভারতবর্ষে ফিরে গিয়ে আবার আমি অপেক্ষা করব। অর্থাৎ কখনোই স্বামীজি ভেঙে পড়েনি। আমি এই জন্যই একটুখানি আলোচনা করছি যে হঠাৎ গেলাম আর জয়পুরে চলে এলাম ব্যাপারটা তা নয়, তার পেছনে কে যেন স্বামীজিকে প্রস্তুত করাচ্ছিল বা স্বামীজি নিজের মধ্যে নিজেকে প্রস্তুত করছেন। তিনি যখন বস্টনে যাচ্ছেন তখন তার সঙ্গে দেখা হয় সেন্ট বর্ন বলে এক মহিষী মহিলার। তিনি বস্টনে তার খামার বাড়িতে তাকে আতিথ্য গ্রহণ করার জন্য অনুরোধ করেন এবং স্বামীজি সেখানে যান, তার পয়সা বাঁচে এবং ওইখানে সেন্ট বর্নের জন্যেই সেখানে জন রাইটের সঙ্গে তার পরিচয় হয়। এখানে স্বামীজি 12টি বক্তৃতা দিয়েছিলেন, এটিও তাঁর বলা যেতে পারে একটি অনুশীলন হয়ে গেল। এর আগে তো স্বামীজির কোনো অভিজ্ঞতা নেই, কোথাও এই ধরনের বড় সভায় বক্তৃতা দেওয়ার কথা বাদ দিলাম, ছোট সভাতেও কখনো স্বামীজি বক্তৃতা দেননি, স্বভাবতই এটারও বোধহয় প্রয়োজন ছিল। ছোট ছোট ওখানকার কতগুলো জায়গায় স্বামীজিকে দিয়ে সনবন বক্তৃতা দেওয়ান এবং ওইখানে পরিচয় হয় হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের গ্রিক ভাষার প্রখ্যাত অধ্যাপক, আপনারা সবাই জানেন, এটাকে আমি বড় করে বলছি না, জন রাইট, বলা হয় যার জ্ঞান এনসাইক্লোপেডিক জ্ঞান। তিনি স্বামীজির সঙ্গে কথা বলে বলেন যে আপনার তো উচিত এই ধর্ম মহাসভায় বক্তব্য রাখা। স্বামীজি বললেন হ্যাঁ সেজন্যই তো এসেছিলাম, কিন্তু আমার তো কোনো পরিচয় পত্র নেই। জন রাইট বললেন সে কি কথা, সকালবেলা সূর্য উদিত হলে কার অধিকার আছে প্রশ্ন করবার যে সূর্য তোমার কি কিরণদানের কোনো অধিকার রয়েছে, পরিচয়পত্র রয়েছে, সূর্যের কোনো পরিচয়পত্র লাগে, আমি আপনার পরিচয়পত্র লিখে দিচ্ছি, আপনি চলে যান, আমি বারুসকে লিখে দিচ্ছি সভাপতি যিনি সেই ধর্ম মহাসভা। কিন্তু তাই নয়, তিনি শিকাগোতে ফিরে যাবার একটি টিকিটও তাকে কেটে দিলেন, কিন্তু যেখানে থাকতে হবে তার একটি ঠিকানা দিয়েছিলেন, সেটি স্বামীজি হারিয়ে ফেলেন। 9 সেপ্টেম্বর বিকেল বেলা যতদূর জানা যায় স্বামীজি শিকাগোতে গিয়ে পৌঁছন, কিন্তু কোথাও ওই প্রচন্ড ঠান্ডায় খিদে স্বামীজি ক্লান্ত হয়ে একটা প্যাকিং বাক্সের মধ্যে কোনরকম করে রাতটা কাটিয়ে 10 তারিখ সকালবেলায় ভিক্ষা করার চেষ্টা করেন যদি কিছু খাবার জোটে, একে তো প্রচন্ড ঠান্ডা, কিন্তু সবাই তাকে বন্দুক নিয়ে তাড়া করে, ওদেশে গেরুয়ার কোনো কদর নেই, কেউ কোনো রকম সাহায্য করতে এগিয়ে আসে না, বরং গালিগালাজ করে। স্বামীজি তখন ব্যর্থ মনোরথ হয়ে সকালবেলায় একটি বাড়ির দরজার সামনে দাঁড়িয়ে থাকেন এবং তিনি বসে থাকেন রাস্তার ধারে, হঠাৎ দেখলেন তার উল্টো দিকে একটি বাড়ি থেকে এক মহিষী নারী, তিনি যেন উদয় হলেন। তিনি এসে বললেন আপনি কি ধর্ম মহাসভার প্রতিনিধি? স্বামীজি বললেন হ্যাঁ। বললেন আপনি আমার বাড়িতে আসুন। স্বামীজিকে তিনি নিয়ে গেলেন এবং সেখানে থেকেই স্বামীজিকে তিনি নিয়ে গেলেন ধর্ম মহাসভায়, সেখানের অফিসে, এবং সেখান থেকে তার থাকার ব্যবস্থা হয়েছিল লায়ন্স বলে একটি পরিবারের সঙ্গে। কিন্তু সেখানেও বিপদ ঘটল,
ওখানে কয়েকটি জায়গায় যারা যারা ধর্ম মহাসভায় বক্তব্য রাখবেন প্রতিনিধি, তাদেরকে রাখবার জন্য কয়েকটি পরিবার এগিয়ে আসে। লায়ন্স কে দায়িত্ব করেছিল স্বামীজিকে রাখবার, কিন্তু লায়ন্সের বাড়িতে আরো বেশ কিছু জন এই ধর্ম মহাসভায় শ্রোতা হিসেবে এসেছিলেন যোগ দেওয়ার জন্য। তারা যখন শুনলেন যে একজন কালো মানুষ এখানে এসেছেন, তারা বললেন যে না না, উনি এখানে থাকলে কালো মানুষের সঙ্গে আমরা এক বাড়িতে থাকবো না, ওনাকে তোমরা কোনো হোটেলে পাঠিয়ে দাও, তা না হলে আমরা চলে যাচ্ছি। মিসেস লায়ন খুব বিপদে পড়লেন। উনি বললেন ঠিক আছে, আমার স্বামী আসুক, কথা বলি, তারপরে আপনারা যা সিদ্ধান্ত নেবেন। মিস্টার লায়ন এসে কথা বললেন স্বামীজির সঙ্গে, তিনি এতটাই মুগ্ধ হলেন স্বামীজির পাণ্ডিত্য এবং কথায় যে তিনি তাকে বললেন যে আমার যারা আত্মীয় স্বজনরা এসেছে তাদের বলে দাও, তারা সবাই যদি আমার বাড়ি থেকে চলে যায় আমার কোনো আপত্তি নেই, কিন্তু প্রাচ্যের এই মহান পণ্ডিত দার্শনিককে আমি আমার বাড়ি থেকে কোথাও নিয়ে যেতে যেতে বলতে পারবো না। ইনি এখানেই ছিলেন স্বামীজি। এখানে অনেক ঘটনা রয়েছে, অনেক গল্প আছে, অনেক কথা পরবর্তীকালে লিখেছেন তার ছেলে মেয়েরা, আমি সেদিকে আর যাচ্ছি না। আমি চলে যাই সরাসরি সেদিনের সভায়। সেদিনের সভায় সারা পৃথিবীর 12টি ধর্মের প্রতিনিধিরা এসেছিলেন, তার মধ্যে স্বামীজি গিয়ে যখন বসলেন, প্রথম 11 তারিখ সকালের অধিবেশনে, প্রথম উদ্বোধনী অধিবেশনে স্বামীজিকে বলবার জন্য অনুরোধ করেন কার্ডিনাল বারুস। কিন্তু স্বামীজি নিজেই লিখছেন, বলছেন তার মুখ শুকিয়ে যাচ্ছে, হাত পা কাঁপছে। স্বামীজি ভাবা কল্পনা করা যায় না, বলছেন আমার পা কাঁপছে, মুখ শুকিয়ে যাচ্ছে, বলছেন আমি পরে বলব, পরে বলব। তারপরে যখন দ্বিতীয় অধিবেশনে প্রথম বক্তা হিসেবে স্বামীজিকে বলা হলো যে যদি আপনি বলতে পার চান তাহলে এখন বলুন, ওদের ধারণা হচ্ছে যে স্বামীজি আসলে বলতে পারবেন না, আসলে তিনি ভয় পেয়ে গেছেন আর বলবেনই না, বললেন এখনই না বলেন আর আপনাকে বলার সুযোগ দেওয়া হবে। স্বামীজি মা সরস্বতীকে স্মরণ করে উঠে দাঁড়ালেন, উঠে দাঁড়িয়ে বললেন, আপনার সে কথা সবাই জানেন, সম্বোধন করলেন, সিস্টার্স এন্ড ব্রাদার্স অব আমেরিকা। এবং তারপরে কি ঘটেছিল সেটা একটা বিপ্লব, সে সম্পর্কে বারুস যে দুখণ্ডে বই লিখেছেন এই ওয়ার্ল্ড পার্লামেন্ট অব রিলিজিয়ান সম্পর্কে, তাতে বিস্তারিত লিখেছেন, আপনারা দেখতে পারেন। তাতে হয়তো কষ্টই হয়েছে কথা লিখতে, কিন্তু লিখতে বাধ্য হয়েছেন যে এই তরুণ প্রাচ্যের এই তরুণ ওঠার এবং এই তিনটি কথা বলার সঙ্গে সঙ্গে সিস্টার্স অ্যান্ড ব্রাদার্স অফ আমেরিকা একটা যেন বজ্রনাদ হলো করতালির, এবং 4,000 শ্রোতা, কেউ কেউ লিখছেন 6,000, তারা দাঁড়িয়ে উঠে যেভাবে তাকে অভ্যর্থনা জানালো, অভূতপূর্ব কয়েক মিনিট সে করতালি আর পাবেন। কিন্তু কেন আমি আপনাদের বলতে চাই, এই প্রথম বাক্য থেকে শেষ বাক্য অব্দি প্রতিটি কথার মধ্যে একটা ঐক্য রয়েছে, একটা ইউনিটি রয়েছে। প্রথম এই বাক্যটির মধ্যেও যা স্বামীজি বলেছেন, এখানে মোট আমেরিকাতে 172টি বক্তৃতা দিয়েছিলেন, তার সুরও যা এক সুর দুটি সুর নয়, এই কথাটির মধ্যে এই যাকে বলা হয় ইলেকট্রিফাইং এফেক্ট, কেন কি জন্য? প্রথমত, ভারতীয় সভ্যতার সংস্কৃতির ঐতিহ্য, মা বোনেদের সম্মান সর্বাগ্রে, তাই সিস্টার্স আগে,
তারপরে ব্রাদার্স, এটি মোহিত করেছিল আমেরিকার সমস্ত শ্রোতৃমণ্ডলীকে। ভুলে যাবেন না, আমেরিকায় তখনো মেয়েদের ভোটাধিকার নেই। আজও আমেরিকার বুকে একজন মহিলা প্রেসিডেন্ট হননি। প্রাচ্যের এই এই সাধক তরুণ, তিনি বললেন, ভগ্নী ও ভ্রাতা। এবং সঙ্গে সঙ্গে আরেকটি কাজ, তিনি সমস্ত বিশ্ববাসীকে, এই আমেরিকাবাসীকে, সবাইকে নিজের পরিবার ভুক্ত করে নিলেন, ভাই বোন বলে ডাকলেন। আমরা দেখেছি বিশপরা, আমাদের দেশের পুরোহিতরাও, তারা একটা ব্যবধান মেনে চলে, কেউ কেউ, সবাই না। অর্থাৎ তারা একটা দূরত্ব বজায় রেখে বক্তব্য রাখেন, যেন সবাইকে তারা একটা বিশেষ জ্ঞান দিচ্ছেন, এরকম দূর থেকে শুনছে তারা দেববাণীর মতো। কিন্তু স্বামীজি কি বললেন, ভাই বোন বলে সবার সঙ্গে নিজেকে এক পরিবার ভুক্ত করে নিলেন। এটা বুঝবে না শ্রোতৃমণ্ডলী, তারা অভিভূত হবে না? তারপর তারপর রচনাবলী খুলে আপনারা দেখুন, প্রথম যে কথাটি বললেন সেটা এক ভয়ঙ্কর কথা। স্বামীজি বললেন যে আমি সেই ধর্মের কথা বলতে এসেছি যে মনে করে সমস্ত ধর্মই সত্য। এর থেকে ভয়ঙ্কর কথা হতে পারে না, কারণ এই যে ধর্ম মহাসভাটি হয়েছিল তার উদ্দেশ্য ছিল কি? উদ্দেশ্য ছিল এটি প্রমাণ করা, একমাত্র খ্রিস্ট ধর্মই হচ্ছে সত্য, আর সব মিথ্যে, আর সব অন্ধকার। আলোকিত ধর্ম একটি, খ্রিস্ট ধর্ম, সেটি প্রমাণ করতে হবে, সবাইকে ডেকে সবার সামনে এই ধর্ম সম্মেলনে সেটি প্রতিষ্ঠা করতে হবে। আপনারা জানেন যে আর্চ বিশপ অফ ক্যান্টারবারি, তিনি এই সভায় আসেননি, তার যুক্তি ছিল যে আমি ওখানে গিয়ে বসবো অন্য অন্য সেই প্রাচ্যের অসংখ্য ধর্মের সঙ্গে একসঙ্গে, অর্থাৎ সত্য আর মিথ্যে একসঙ্গে গিয়ে বসবে, অন্ধকার আলো কখনো একসঙ্গে থাকতে পারে না। আমি ওই যে মঞ্চে গিয়ে বসবো সেই মঞ্চে অন্য ধর্মের লোকেরা খ্রিস্ট ধর্ম ছাড়া এসে বসবে, এটা কল্পনাও করা যায় না, ফলে আমি যাব না। তিনি আসেন, তাকে গিবন্স বুঝিয়েছিলেন, কার্ডিনাল গিবন্স যিনি সভাপতি ছিলেন, বোঝাবার চেষ্টা করেছিলেন যে দেখুন আপনি যা বলছেন সেটাই তো আমরা প্রতিষ্ঠিত করব, সেটাই প্রমাণ করার জন্যই তো এই সভা এত আয়োজন, আপনি শুধু চেষ্টা করুন, আপনি শুধু চেষ্টা করুন একবার এসে এখানে উপস্থিত হন, তাহলে পরেই এটা আরো ভালোভাবে প্রতিষ্ঠা করা যাবে। তবু তিনি আসেন। আর সেই স্বামীজি কি বললেন, স্বামীজি বললেন আমরা যে কেবল সমস্ত মতের প্রতি সহিষ্ণু তাই নয়, আমরা যে গ্রহিষ্ণু তাই নয়, আমরা বিশ্বাস করি সব ধর্মই সত্য, ট্রুথ সব ধর্মের মধ্যে আছে, এক ধর্মের সঙ্গে আরেক ধর্মের কোনো সে অর্থে পার্থক্য নেই। অর্থাৎ একেবারে উল্টো কথা তিনি এসে বললেন, সত্য মিথ্যার কোনো প্রশ্নই নেই, আসল হচ্ছে ধর্মের সঙ্গে ধর্মের কোনো বিরোধই নেই, সবই সত্য। আর কি বললেন, আরেকটি কথা তিনি বললেন, ভালো করে লক্ষ্য করুন, আপনাদের কাছে সবারই নিশ্চয়ই স্বামীজির রচনাবলী রয়েছে, বক্তৃতার প্রথম খণ্ডেই, বক্তৃতার দ্বিতীয় প্যারাগ্রাফটি পড়ুন,
তাতে বলা হয়েছে আই এম প্রাউড টু বিলং টু এ নেশন। লক্ষ্য করুন বলছেন আই এম প্রাউড টু বিলং টু এ নেশন, বলেন তো রিলিজিয়ান। দেখুন আমি ভুল বলছি কিনা, বাংলা করেছে রামকৃষ্ণ মিশন জাতি বলে, আমি বলছি দেশ। Which has sheltered the persecuted, all the refugees of all religions and all nations of the earth. দেখি দিলেন ইহুদিরা যখন নিজ ভূমে পরবাসী তখন দুহাত বাড়িয়ে আশ্রয় দিয়েছে ভারতবর্ষ ইহুদিদের। খ্রিস্ট ধর্ম স্পেন থেকে সারা ইউরোপে ছড়িয়ে পড়ে, কিন্তু ইউরোপে ছড়াবার 400 বছর আগে ভারতবর্ষে এসেছে খ্রিস্ট ধর্ম। ভারতবর্ষ দুহাত বাড়িয়ে তাকে গ্রহণ করেছে। জরথ্রুষদের, জরথ্রুষ্টি যারা পারসিক যারা, তারাও নিজ ভূমি অত্যাচারিত হওয়ার পর যখন কোথায় যাবে ঠিক করতে পারছে না, তারা ছুটে এসেছে ভারতবর্ষে। ভারতবর্ষ তাদের দুহাত বাড়িয়ে গ্রহণ করেছে। ফলে ভারতবর্ষ হচ্ছে সেই দেশ যে সবাইকে আশ্রয় দিয়েছে। এরপরে স্বামীজি যে কথাটি বললেন সেই 5 মিনিটের বক্তব্যের মধ্যে, লক্ষ্য করুন আমি বুঝে বলবার চেষ্টা করব যে শুধু এই 5 মিনিটের বক্তব্যে নয়, প্রথম বাক্যটি থেকে, সম্বোধন থেকে যে কথাটি বলেছিলেন আর শেষ বাক্যটি অব্দি 27 তারিখের, তিনি একই কথা বলেছেন, একই সুরে এক ঐকতান বেঁধে আছে, তিনি বেঁধে দিয়ে গেছেন। তিনি কি বলছেন? বললেন ঠাকুর তাকে যা শিখিয়েছিলেন সেই কথাটি বলেছিলেন, শিব জ্ঞানে জীব সেবা। ঠাকুর নতুন কথা কিছু বলেননি, ঠাকুর শুধু চিনিয়ে দিয়েছিলেন বিশল্য করণীতি। গন্ধমাধন পর্বত থেকে আমাদের বিশল্যকরণী চিনিয়ে দিয়েছেন ঠাকুর শ্রী রামকৃষ্ণ, আর সেই বিশল্যকরণটুকু নিয়ে গিয়েছেন বিবেকানন্দ বিশ্বের মানুষের কাছে তাকে চিনিয়ে দেবার জন্য। বললেন শিব মহিমস্তত্ত্বটি, কি বললেন? বললেন রুচিনাং বৈচিত্রা দ্রিজু কুটিল নানা পথ জুষাং নৃনামে কৌগমত্বাবসী পয়সাম অর্ণব ইব। অর্থাৎ নানা উৎস থেকে নদী সৃষ্টি হয়, তারপর সে ধাবিত হয় সেই এক সাগরের দিকে। অর্থাৎ নানা ধর্ম নানা ভাবে সেই শব্দটি সেই তার কাছেই গিয়ে পৌঁছয়, ফলে কোনো বিভেদ তো নেই। লক্ষ্য করুন সবই যে সত্য, অর্থাৎ মূল কথা সেই বিশ্বায়িত জাতীয়তাবাদ যে কথা বলা হয়, সেই বিশ্বায়িত জাতীয়তাবাদ সেটা কি? তত্ত্বমসি, যেটা আমাদের মূল কথা উপনিষদ, আমি সেই, অর্থাৎ বিশ্বাত্মার সঙ্গে ব্যক্তির যে সম্পর্ক এই বোধে উন্নীত হওয়া। গীতাতে একই কথা বলা হয়েছে, যে যথামাং প্রপদ্যন্তে তাং তথৈব ভজমহং মম বর্তানুবর্তন্তে মনুষ্যা পার্থ সর্বসত্। যে যেভাবে আমাকে ভজনা করে আমি তাকে সেভাবেই গ্রহণ করি। অর্থাৎ ধর্মের নানা প্রকরণ হতে পারে, নানা ভাবে হতে পারে, সেই একই তো ঈশ্বর, তাকে যে যেভাবেই ভজনা করুক সবই কিন্তু সেই শব্দে একজনকেই সবাই ভজনা করছে, সবার মধ্যেই সেই ঈশ্বরই তো রয়েছেন। ভেবে দেখুন খ্রিস্ট ধর্ম তার ঠিক কিছু আলাদা কথা বলেনি,
কিন্তু এই চুম্বকটি বিশল্যকরণটিকে চিনিয়ে দেননি তারা অতপুরি। আপনারা এখানে অনেকেই বিশপস ক্যান্ডলস্টিকস পড়েছেন, লা মিজারেবল থেকে নেওয়া সেই বিখ্যাত দাটিকাটি আপনাদের সবারই প্রায় জানা। সেখানে বিশপের একটি লাইন শুধু এখানে করি, সেখানে তিনি একই কথা বলছেন না কি, রিমেম্বার মাই সন, দিস পুয়ার বডি ইজ দি টেম্পল অফ লিভিং গড, লিভিং গড। এই দেহটা আমরা প্রত্যেকের মধ্যেই আমাদের সেই লিভিং গড আছে। পার্থক্য কোথায়? আমাদের বেদান্তের সঙ্গে, অদ্বৈত বেদান্তের সঙ্গে এর পার্থক্য তো নাই, শুধু এর গুরুত্বটিকে উপলব্ধি আমরা করি না। স্বামীজি বললেন কেউ পাপি নয়, কেউ পাপি নয়, একটা নতুন কথা। সারাক্ষণ পাপ পাপ পাপ, হিন্দু ধর্মের আমরাও তো বলে থাকি পাপ অহং পাপ অকর্মহং, আমরাও তো বলে থাকি, কিন্তু সেটি একটি আমাদের মিথ্যা ধারণা, ভুল ধারণা। মূল কথার মধ্যে হচ্ছে যে আমি ঈশ্বরের, আমার মধ্যে সেই ডিভিনিটি থাকে, আমি যদি সেই ডিভাইন সোল হই আমি পাপি হব কি করে? আমি কেবল সত্য থেকে বৃহত্তর সত্যে পৌঁছতে পারি, এটা বুঝিয়ে দিলেন স্বামীজি। এই 5 মিনিটের বক্তব্য স্বামীজি রাখলেন, যার মূল সুর প্রত্যেকটি মানুষের সঙ্গে, প্রত্যেকটি মানুষের মিলনের সুর। যদি বলি, আমি বলছিলাম যে বিশ্বায়িত জাতীয়তাবাদ, জাতীয়তাবাদের কথা বলা হয়, নিশ্চয়ই স্বামীজি জাতীয়তাবাদের কথা বলেছেন। কোন জাতীয়তাবাদ? যে জাতীয়তাবাদে রবীন্দ্রনাথ যে কথা বলছেন, ও আমার দেশের মাটি তোমার পায়ে ঠেকাই মাথা, তোমায় বিশ্বময়ী, তোমায় বিশ্ব মায়ের আঁচল পাতা। বিশ্ব মায়ের আঁচলটা পেতে হবে আমার দেশের মায়ের আঁচল। এই এই বোধ একই কথা, অর্থাৎ সবার মধ্যে আমি আছি, এই বিশ্বায়িত জাতীয়তাবোধের শিক্ষা দিলেন স্বামীজি। স্বামীজির এই বক্তব্যের পর আপনারা জানেন যে আর থেমে থাকতে হয়নি। এ সম্পর্কে অনেকে অনেক কথা বলেছেন, আমি একটু একটা বলে শুনি, শোনাই তাহলে সহজভাবে। পত্রপত্রিকায় কি বলেছেন সেগুলো বাদ দিলাম, বলেছেন সবাই, কিন্তু মহাসভার যিনি বিজ্ঞান বিভাগের সভাপতি ছিলেন মারউইন মেরি স্নেল, তিনি লিখছেন যে হিন্দুদের মধ্যে স্বামী বিবেকানন্দই ছিলেন সর্বাধিক শ্রদ্ধেয় এবং সর্বশ্রেষ্ঠ প্রতিনিধি। নিঃসন্দেহে তিনি ছিলেন মহাসভার সবচেয়ে জনপ্রিয় প্রভাবশালী ব্যক্তি। খ্রিস্টান বা অখ্রিস্টান যে কোনো বক্তার চেয়ে শ্রোতারা তাকেই সবচেয়ে বেশি আগ্রহ সহকারে গ্রহণ করত। যেখানেই তিনি যেতেন লোক তাকে ঘিরে থাকত আর তার প্রতিটি কথা শোনার জন্য উৎকর্ণ হয়ে থাকত। যারা অত্যন্ত গোঁড়া খ্রিস্টান তারাও তার সম্বন্ধে বলতেন যে তিনি সত্যি মানুষের মধ্যে রাজা। সেসব দিয়ে এমন হয়েছিল যে যখন দেখা যেত সব চলে যাচ্ছে, স্বামীজিকে বলা হতো যে আপনি সবার শেষে বলবেন পরের অধিবেশনগুলোতে যখন তিনি বক্তব্য রাখতেন, কারণ স্বামীজি বক্তব্য রাখবেন এইটা জানলে পরে আর কেউ আর সভা ছেড়ে চলে যেত না, শেষ বক্তা হতে হবে স্বামীজিকে। 11 তারিখের পরে 15 তারিখে একটা গণ্ডগোল হয়। 15 তারিখে যা হয় বিভিন্ন ধর্মের মধ্যে যথারীতি, একদিনে তো স্বামীজি সব পাল্টে দিতে পারেননি, যথারীতি পরস্পরের মধ্যে কাদা ছোড়াছুড়ি শুরু হলো, এই ধর্মের স্বামী সেই ধর্মের নানান বিরোধ। তখন স্বামীজিকে ডাকা, স্বামীজি বক্তব্য রাখতে উঠলেন। 15 তারিখে যে বক্তব্যটি রাখেন সেই বক্তব্যটি খুব তাৎপর্যপূর্ণ, এটা আমরা সবাই জানি, আমি বিস্তারিত বলবো না, আপনারা সবাই সেই গল্পটি জানি,
সেটি হচ্ছে মূল কথাটা আমাদের বাগধারার মধ্যে এসে গেছে, উপমণ্ডুকতা। তিনি একটি কুয়োর ব্যাঙের আর সাগরের ব্যাঙের গল্প বলেছিলেন। সাগরের ব্যাঙ গিয়ে কুয়োর ব্যাঙের কুয়োর মধ্যে পড়ে যখন কুয়োর ব্যাঙকে বলছে যে আকাশটা কত বড়, তখন সে বলছে হতেই পারে না, কারণ সে তো দেখেছে তার কুয়োর মধ্য থেকে আকাশকে। তারপর স্বামীজি ব্যাখ্যা করে বুঝালেন, আমরা প্রত্যেকেই আমাদের ওই নিজ নিজ ছোট গণ্ডির থেকে কুয়োর ভেতর থেকে আকাশটাকে দেখি বলে আকাশটা যে কত বড় এটা বুঝি না, তাই পরস্পরের মধ্যে একই আকাশ আমরা ওই ছোট করে টুকরো করে খণ্ডিত করে দেখি বলে পরস্পরের মধ্যে আমাদের বুঝি। স্বামীজির এই বক্তব্যের একটা লাস্টিং এফেক্ট হয়েছিল। তারপরে আর সে ধরনের ধর্মের এক ধর্ম আরেক ধর্মকে ছোট বড় করবার চেষ্টা করেনি। 19 তারিখে স্বামীজি যে বক্তব্যটি লিখেছিলেন 19 সেপ্টেম্বর, সেটি স্বামীজির একমাত্র লিখিত বক্তব্য। হিন্দু ধর্ম সম্পর্কে স্বামীজির এই বক্তব্যটি একটি চমৎকার বক্তব্য এবং অসাধারণ বিশ্লেষণ। এ ধরনের বিশ্লেষণ আমরা আর কোথাও সেভাবে পাইনি। স্বামীজিকে অনেক কথা তো শুনতে হয়েছে, তাকে তো সহজে কেউ ছেড়ে দেয়নি, কারণ হিন্দু ধর্ম সম্পর্কে যা ধারণা সেটা হচ্ছে এই যে হিন্দু ধর্ম মানেই হলো এখানে বিধবাদের পুড়িয়ে মারা হয়, সন্তান জন্মালে পরে সাগরে ফেলে দেওয়া হয় কুমিরের মুখের উপরে, আর সাপ আর গরু, এই হচ্ছে হিন্দু ধর্ম। হিন্দু ধর্ম সম্পর্কে যত নিন্দা কুৎসা করা যায় তাই তো করা হতো, সেখানে গিয়ে আর বলা হলো এদের মধ্যে পরস্পর এত ভাগাভাগি, হিন্দু ধর্ম থেকেই তো নানা ধর্মের সৃষ্টি হয়েছে, এই বৌদ্ধ ধর্ম নিয়ে হিন্দু ধর্মের মধ্যে বিরোধ প্রভৃতি, এবং অন্যান্য ধর্ম যখন এসেছে আক্রান্ত হয়েছে হিন্দু ধর্ম, হিন্দু ধর্ম কিভাবে তাকে ছড়ে যেতে হয়েছে, চুপ করে থাকতে হয়েছে, স্তিমিত হয়ে গেছে, নানান সংস্কার দেখা দিয়েছে, সুন্দর কথা বুঝিয়ে দিলেন স্বামীজি। তিনি বললেন হিন্দু ধর্মের মধ্যে অনেক যখন সুনামি হয় তখন দেখা যায় যে সমুদ্রের, এই ঠিক এই উদাহরণটি দিয়েছিলেন, সমুদ্রের জল সেটা অনেক দূর অব্দি নিচে চলে যায়, সমুদ্রটাই কূল থেকে বহু দূরে চলে যায়, যেন সমুদ্র পালিয়ে গেল। তারপরে যখন সে ছুটি আসে, সে সবাইকে প্লাবিত করে চতুর্দিক ভাসিয়ে নিয়ে চলে যায়। হিন্দু ধর্মের উপর যখন আঘাত এসেছে মাঝে মাঝে সে চুপ করে থেকেছে, সে হয়তো তাকে গ্রহণ করে নিয়েছে, পরবর্তীকালে সবাইকে সে তার নিজের মধ্যে গ্রহণ করে নিয়েছে। আর বললেন হিন্দু ধর্ম কোনো কারোর কিছু প্রতিষ্ঠিত ধর্ম নয়, হিন্দু ধর্ম একটি সত্য, চিরন্তন সত্য, সেটা কেউ প্রকাশ করুক না করুক সত্য সত্যই থাকে, এটা বিজ্ঞানের মাধ্যাকর্ষণ শক্তির মতন। নিউটন আবিষ্কার না করলে কি আর মাধ্যাকর্ষণ শক্তি থাকতো না? মাধ্যাকর্ষণ শক্তি তার আগেও ছিল, এখনো আছে, পরেও থাকবে, কেউ তা খুঁজে বার করেন, তার তার মাধুর্য খুঁজে বার করেন, তার চরিত্র খুঁজে বার করেন। হিন্দু ধর্ম হচ্ছে ওই মাধ্যাকর্ষণ শক্তি, এটা চিরন্তন সত্য, আমরা সবই সেই এক আত্মায় বিলীন হয়ে যাই, আত্মার মৃত্যু নেই। এই যে ভাবনা পরস্পরের মধ্যে আমাদের কোনো ভেদের জায়গায় নেই, এই যে ভাবনা, যেটা স্বামীজির খুব প্রিয় একটি শ্লোক সেটি আপনারা জানেন, যেটি সম্পর্কে পরবর্তীকালে মহাত্মা গান্ধীও বলেছিলেন যে ভারতবর্ষে যদি সমস্ত বেদ বেদান্ত পুরাণ হারিয়ে যায় কিন্তু ঈশোপনিষদের একটি শ্লোক বেঁচে থাকে তাহলে সব আবার পুনরুদ্ধার করা যাবে। সেটি কি? ঈশাবাস্যমিদং সর্বং যৎকিঞ্চ জগতাং জগৎ তেন ত্যক্তেন পুঞ্জিতা মাগৃধা কস্য সিদ্ধা। অর্থাৎ এই সমস্ত
যা কিছু জগৎ চলমান তার মধ্যে যিনি আছেন সেই ব্রহ্ম আত্মা, এই সমস্ত কিছুর মধ্যে তিনি বিরাজ করছেন। ফলে এখানে কম্পার্টমেন্টালাইজ করার কোনো জায়গায় নেই, বিভাজনের কোনো জায়গায় নেই, আলাদা করার কোনো জায়গায় নেই। যে কারণে শুরু করেছেন স্বামীজি ওই কথা দিয়ে, আমরা বিশ্বাস করি সবই সত্য, মিথ্যার জায়গায় নেই। স্বামীজি বলছেন প্রথম দিনের বক্তৃতাতে বলেছেন যে আমাদের এখানে এক্সক্লুশন শব্দটার অনুবাদ করা যায় না, আমরা এক্সক্লুশনটা ভাবতে পারি না। এক্সক্লুশন বলে কোনো শব্দ আমাদের ধর্মে নেই, এই হচ্ছে আমাদের ধর্মের বৈশিষ্ট্য। হিন্দু ধর্মটি পড়ে দেখবেন, 19 তারিখে তিনি যেটা বলেছিলেন তার মধ্যে এটি রয়েছে, রয়েছে সেখানে যে কথা বলছিলেন বুঝিয়ে বলেছেন যে আমরা কাউকে পাপী বলি না, সত্য থেকে সত্য উপনীত হই। আরেকটি কথা বললেন যেটি আমাদেরও মনে রাখতে হবে, স্বামীজি যে কথা বলেছেন সেটা শুধু পাশ্চাত্যের ওই অহিন্দু বা খ্রিস্টানদের জন্য নয় বা অন্য ধর্মের জন্য নয়, হিন্দুদের জন্য সমানভাবে গ্রহণীয়। ওই মঞ্চ থেকে দাঁড়িয়ে তিনি যা বলেছেন সেটা ভারতবর্ষের হিন্দুদের জন্যও প্রযোজ্য, তাদেরও মাথাটি ধরে প্রাচ্য পাশ্চাত্যের দুজনেরই মাথা ধরে নেড়ে দিয়েছেন এই সাইক্লোনিক সন্ন্যাসী। তিনি বুঝিয়ে দিয়ে তাদের বলে দিয়েছেন কুসংস্কার খারাপ, তার থেকেও যেটা খারাপ বিগত্রী ধর্মান্ধতা, এর থেকে খারাপ আর কিছু হতে পারে না। সেটা যে কেমন সেটার কথা পাল্টে সময়টা একটুখানি বলবো। আর একটা চমৎকার কথা বললেন হিন্দু ধর্মের বিশ্লেষণ করতে গিয়ে 19 তারিখে, বললেন একটি গাছ যখন পোকা হয় তখন কোনো সন্দেহ নেই সেই বীজটি মাটি থেকে রস গ্রহণ করে, যখন সে বড় হয় যত বড় হয় তখন তার কি শুধু মাটির রসে হয় না, তখন তার সূর্য দরকার, বাতাস দরকার, চারদিকের পরিবেশ থেকেই সে বড় হওয়া সব রসদ সংগ্রহ করে। ঠিক তেমনি সব ধর্মই কেবল ওই নিজের কেবল গণ্ডির মধ্যে থাকলে পরে সে বড় হতে পারে না, তার বিকাশ সম্ভব নয়। প্রত্যেক ধর্ম থেকে সবাইকে নিয়ে আবার সেই দেখুন ইনক্লুশনের কথা আসছে, সবাইকে নিয়েই তার মধ্যে তার তার ক্রমপরিণতি তার বিকাশের সূত্রপাত হয়। এরপরে 26 তারিখে স্বামীজি আসলে যে বক্তৃতাগুলো দিয়েছিলেন তার মধ্যে আমরা রচনাবলিতে যে কদিনের কথা পাই, তাছাড়া 12 আরো 4টির কথা বলেছিলেন, আর এখানে আমরা পাই 1টি 2টি 3টি 4টি 5টির কথা পাই, আর 6টি আর 4টি বলেছেন আর 12 লিখেছেন তার কথা সংক্ষেপে, তাছাড়া আরো 2টি বক্তৃতা তিনি দিয়েছিলেন সেগুলোর কথা জানা যায় না। 26 তারিখে তিনি বলেছিলেন হিন্দু আর বৌদ্ধদের মধ্যে যে নানান বিবাদ নিয়ে খুব বড় করে স্বামীজিকে আক্রমণ করা হয়, বিশেষ করে সেখানে বৌদ্ধরা উপস্থিত ছিলেন, যদিও এটা ঠিক ধর্মপাল অনাগারিক তিনি তো ভীষণ স্বামীজি ভক্ত ছিলেন, খুব স্বামীজি ভক্ত ছিলেন, তাদের মধ্যে অত্যন্ত সখ্য ছিল, কিন্তু স্বামীজি বুঝিয়ে বললেন আচ্ছা যীশু খ্রিস্ট তিনি তো ছিলেন ইহুদি, তিনি যখন খ্রিস্ট ধর্ম প্রচার করলেন তখন ইহুদিরা তাকে ক্রুশবিদ্ধ করে হত্যা করল, আর আমাদের বুদ্ধদেব তিনি ছিলেন হিন্দু, তিনি যখন বৌদ্ধ ধর্ম প্রচার করলেন তখন হিন্দুরা তাকে অবতার বলে তাকে গ্রহণ করল, পরস্পরের পরিপূরক। বিবেকানন্দ বললেন হিন্দু এবং বৌদ্ধ ধর্ম পরস্পরের পরিপূরক, পরস্পরকে বাদ দিয়ে নয়, একটি সংস্কার ধর্ম বলা যেতে পারে,
বৌদ্ধ শেষ দিন 27 তারিখ যা বলেছিলেন, আপাত দৃষ্টিতে মনে হতে পারে ততদিনে স্বামীজির প্রতিষ্ঠা হয়ে গেছে। স্বামীজি বলতে সারা আমেরিকা পাগল, পত্র পত্রিকায় যে ধরনের প্রশংসা বেরিয়েছে, সমস্ত বিশ্ব ধর্ম সম্মেলনে স্বামীজিকে নিয়ে যে উন্মাদনা শুরু হয়েছে, তাতে করে স্বামীজি একজন প্রফেটের মতোই তিনি তার কথা বলতে পারে। কিন্তু আমি বলবো, স্বামীজি শেষ দিন শেষ যে কথা কটি বলেছিলেন উপসংহারে, তার সঙ্গে তার প্রথম সূচনার কথাটি কি সুন্দর ঐক্যবন্ধন রয়েছে একটু ভেবে দেখুন। তিনি কি বললেন? বললেন, হেল্প অ্যান্ড নট ফাইট, পরস্পরের মধ্যে বিবাদ নয়, সাহায্য করুন, অ্যাসিমিলেশন নট ডিস্ট্রাকশন, ধ্বংস নয়, আমাদের একত্রিত হতে হবে, পরস্পরের হাত ধরে বড় হতে হবে। শেষ কথাটি কত গুরুত্বপূর্ণ, হারমনি অ্যান্ড পিস অ্যান্ড নট ডিসেনশন। এই যে ঐক্য এবং শান্তি, আজকে শুধু মত বিরোধ নয়, আজ প্রতি পদে পদে আমাদের মধ্যে বিরোধ, বর্ণের সঙ্গে বর্ণের। আমেরিকায় তাকে দেখুন কি হচ্ছে, আজও আজও কি হচ্ছে, কালো সাদার বিভেদ। আমাদের দেশে কেন সারা পৃথিবী জুড়েই ধর্মে ধর্মে বিভেদ, বর্ণে বর্ণে বিভেদ, ধনী দরিদ্রের বিভেদ চূড়ান্ত জায়গায় গিয়ে দাঁড়াচ্ছে, সমস্ত অশান্তির মূলে তা। আর যদি এ কথা সত্যি হয়, যদি আমরা হিন্দু হই, সত্যি যদি হিন্দু ধর্ম শুধু কি বলবো, বাই ডিফল্ট হিন্দু হয়ে গেছে এরকম না ভেবে, যদি হিন্দু এই বোধে উন্নীত হয়ে আমরা বলতে পারি যে আমরা হিন্দু, তাহলে তো এই বিশ্বাস রাখা উচিত যে তত্ত্বামসি, আমি সে। এই বোধে যদি প্রত্যেকে উন্নীত হয়, যদি সবাই শিব জ্ঞানে জীব সেবা করে, বিভেদের প্রশ্ন ওঠে না, তাহলে পরে সবাই পরিবারভুক্ত হতে পারে, তাহলে পরে সিস্টার্স অ্যান্ড ব্রাদার্স বলাটা সার্থক কিনা। স্বামীজির আমি যেটা বলবার চেষ্টা করছি যে এই ইউনিটি আপনারা সর্বত্র সর্বত্র স্বামীজির কথার মধ্যে পাবেন। এবং সেদিন স্বামীজি যে কথা কাটি বলেছিলেন ওই শিকাগো বক্তৃতা করেছিলেন মঞ্চ থেকে, এটি ভাববার কোনো কারণ নেই যে সেটি কেবলমাত্র পাশ্চাত্যের মানুষদের কাছে ভারতবর্ষকে প্রতিষ্ঠা করবার জন্য, কোনো সন্দেহ নেই, তা তিনি অত্যন্ত যোগ্যতার সঙ্গে প্রতিষ্ঠা করেছিলেন বটেই, এক নবদিগন্ত খুলে গেল, ভারতবর্ষের মুখোজ্জ্বল তিনি নিশ্চয়ই করেছিলেন। কিন্তু আমি মনে করি এর প্রতিটি কথার প্রতিধ্বনি এসে বেঁধেছিল সাগর পারে এই ভারতবর্ষে। আজকে ক তারিখ? 12ই জানুয়ারি, কেবলমাত্র স্বামীজির জন্মদিন নয়। আরো একটা কথা মনে রাখুন, আজকের দিনে ভোরবেলায় চট্টগ্রাম যুব বিদ্রোহের মাস্টার দা সূর্য সেন, তারকেশ্বর ঘোষ দস্তিদার দুজনের ফাঁসিতে আত্মবলিদান, দুজনের কি যদি বিচ্ছেদ করে দেখেন, আমার একখানি বই রয়েছে তাদের জীবনের পরে, পড়ে দেখে আমি অবাক হয়ে গেছি, তাদের সমস্ত কর্মধারা স্বামীজির বাণীকে কেন্দ্র করে, স্বামীজির যে রচনাবলী তাদের কাছে ছিল বাইবেলের মতো, এই প্রভাব পড়েছে ভারতবর্ষ। কেবলমাত্র শিক্ষার অভাব যাদের তাদের নয়, যারা অত্যন্ত শিক্ষিত গুণী মানুষ বিদ্বজ্জন, তাদেরও অন্ধকার থেকে তুলে আনবার প্রয়োজন ছিল। ধরুন স্বামীজি তখন আমেরিকাতে, একটি ঘটনা বলবো,
আমার বোধ হয় আরো 5-7 মিনিট সময় পেতে পারি নাকি? হ্যাঁ স্যার, আপনি টাইম নিন, নো প্রবলেম, আমরা একদম চুপচাপ শুনছি। আচ্ছা, অসুবিধে হলে পরে বলো, না আমাকে না না, তাড়াতাড়ি বলে দেবো। একদমই অসুবিধা নেই স্যার, আপনি বলুন, আপনি বলুন। আচ্ছা, শোনা যাচ্ছে তো? আমি তো বুঝতে পারছি না, না শুনতে একদম শোনা পাচ্ছি? যাচ্ছে, হ্যাঁ একদম খুব ভালো শোনা যাচ্ছে, আর সব একদম চুপ হয়ে শুনছি। হ্যাঁ স্যার, আমরা শুনছি, ভালো লাগছে খুব, আপনি বলুন। আচ্ছা আচ্ছা, খুব ভালো, ঠাকুরের আশীর্বাদ, স্বামীজির আশীর্বাদ। এটা বলছিলাম যে এই সেপ্টেম্বর মাসে চেষ্টা করে আমেরিকাতে আছে টাউন হলে টাউন হলে একটি সভা করে যাতে স্বামীজিকে একটি সম্বর্ধনা দেওয়া যায়। স্বামীজি তখন আসেননি কিন্তু ভারতবর্ষে, স্বামীজি তো এসেছেন 97-তে, কিন্তু 94-তে চেষ্টাটা হয়। তার কারণ হচ্ছে এই সম্বর্ধনার যে একটা রেজলিউশন নিয়ে প্রস্তাব নিয়ে তাঁকে পাঠানো হবে। তাই স্বামীজির গুরু ভাইরা তারা বুঝতে পেরেছিলেন যে এই বিশ্ব ধর্ম সম্মেলনের তাঁর এই বক্তব্যের গুরুত্ব কতখানি সেটি সবাইকে জানানো দরকার, সেই জন্য এই সভা তারা ডেকেছিলেন। সেইখানে সভাপতিত্ব করবার জন্য তারা ডেকেছিলেন স্যার গুরুদাস বন্দ্যোপাধ্যায়কে। এই স্যার গুরুদাস বন্দ্যোপাধ্যায় কি? অত্যন্ত বিদ্বজ্জন, তিনি ছিলেন এই ভারতবর্ষে কলকাতা বিশ্ববিদ্যালয়ের নন ইউরোপিয়ান প্রথম ভাইস চ্যান্সেলর, এবং অত্যন্ত জ্ঞানী মানুষ, পণ্ডিত মানুষ, ধর্মপ্রাণ মানুষ, হিন্দু ধর্মের প্রতি নিবেদিত প্রাণ মানুষ হিসেবে অসাধারণ মানুষ। তিনি কি বললেন? তিনি বললেন ওই কায়েতের বেটা সন্ন্যাসী হয়েছে, হ্যাঁ, আর তাকে আমাকে বলতে হবে স্বামীজি? ও বাপু, আমি পারব না। স্বামীজি বলেছেন না, কুসংস্কার খারাপ, গোঁড়ামি আরো খারাপ। এই হচ্ছে গোঁড়ামি। এটা কিন্তু শিক্ষার অভাবের জন্য নয়, শিক্ষার অভাবে কুসংস্কার জন্মায়। স্যার গুরুদাসের তো শিক্ষার অভাব ছিল না, জ্ঞানের অভাব ছিল না, প্রজ্ঞার অভাব ছিল না, তিনি খুব কি বলবো সংকীর্ণ মনেও ছিলেন না। তার হিন্দুদের আমাদেরও ভাবা দরকার, শুধু বিবেকানন্দ আমেরিকায় গিয়ে কিরকম দিয়েলেন দেখো, আমরা কত বড়, মানে আমাদের সবাইকে বড় করে দিয়ে চলে এসেছে বিবেকানন্দ, আমাদের ক্যাপ্টেন, আমরা তার মানে আমরা জিতে গেছি খেলা আর কি, ব্যাপারটা তা নয়। একই কথা, প্রত্যেকটি কথা আমাদের জন্য আজও প্রযোজ্য। আজও যারা বিবেকানন্দকে কেবল মাত্র ছবি করে রেখেছি, বিবেকানন্দ রচনাবলীটাকে পড়িনি, বোঝার চেষ্টা করিনি, চাপনের মধ্যে তাকে আনিনি, ভাবনার মধ্যে তাকে আনিনি, তাকে কেবল মুখোশ করে রেখেছি, আমাদের মুখ করিনি, তাদের জন্য তার কথা, তাদের জন্য আলোচনাটা আজকে এত প্রাসঙ্গিক। শেষ অব্দি এলেন কি? এলেন মহারাজা প্যারিমোহন মুখোপাধ্যায়, যার নামে কলেজ আছে আমাদের উত্তরপাড়ায়। এই প্যারিমোহন কলেজে, আরে সরি, মহারাজা প্যারিমোহন, তিনি রাজি হলেন সভাপতি হতে, কিন্তু বললেন যে আমি স্বামীজি বলবো না, আমি ব্রাদার বিবেকানন্দ। অর্থাৎ আমি এটা এই জন্যই বলছি, কাউকে ছোট করার জন্য নয়, বড় করার জন্য নয়, তারা সবাই নমস্য ব্যক্তি, কিন্তু গোড়ামে থেকে কিন্তু এরাও আমরাও মুক্ত নই, এটা বুঝতে হবে। কেবল শিক্ষা, প্রথাগত শিক্ষা থাকলে হয় না। ঠাকুর রামকৃষ্ণের পীঠস্থান যে দক্ষিণেশ্বর, সেই পীঠস্থানে যখন ফিরে গেছেন একবার স্বামীজি, তখন যেহেতু তিনি আমেরিকায় গিয়েছেন সমুদ্র পেরিয়ে, সেই জন্যে ঘড়া ঘড়া গঙ্গা জল দিয়ে তা ধোয়াতে হয়েছে। আর
স্বামীজি গিয়েছেন আমেরিকায় কার আশীর্বাদ নিয়ে, কার অনুমতি নিয়ে? কত বড় পণ্ডিত তিনি ছিলেন, তিনি তো একজন মহিলা, মা, মা সারদামণি। মা যেদিন বললেন, হ্যাঁ নরেন তুমি যাও, তোমার ঠাকুর চাইতেন তোমাকে যেতে হবে, বুক চিতিয়ে চলে গেলেন স্বামী বিবেকানন্দ, সামনে সাগর ডিঙিয়ে চলে যাচ্ছেন, জানেন না, জানেন না সামনে কি রয়েছে। ফলে এই হচ্ছে পার্থক্য। আমি এটার জন্য বলছি এই শিক্ষা আজও আমাদের গ্রহণ করতে হবে। স্বামীজির কাছ থেকে আমরা যে আত্মবিশ্বাস, যে আত্মমর্যাদা বোধ, যে নির্ভীকতা, যে দেশপ্রেম পেয়েছি, সেটি আজকের দিনে এত প্রাসঙ্গিক। নিবেদিতা বলছেন তিনি আমাদের স্বপ্ন দেখতে শিখিয়েছেন, যে মানুষ স্বপ্ন দেখতে পারে না, নিবেদিতার কথায় টু বিল্ড কাসল ইন দি এয়ার, এটাই সব থেকে বড় কাজ। এটাকে আমরা নিন্দে করি, টু বিল্ড কাসল ইন দি এয়ার, এটাকে বলা হয় একটা দিবা স্বপ্নের মতন। কিন্তু না, এই স্বপ্ন যদি না থাকে তাহলে সত্যিকারের কাসল কোনদিন তৈরি হবে না। স্বামীজি আমাদের স্বপ্ন দেখতে শিখিয়েছেন, আমাদের পরবর্তী প্রজন্মকে, আমাদের যুব শক্তিকে, আমাদের আত্মিক বলে বলি হয়ে এই স্বপ্ন দেখতে। আমি বলি যে আমাদের যারা যৌব শক্তি আজকে, তাদের রথ নিয়ে বেরোতে হবে, বিবেকানন্দ রথ। কোনো সংকীর্ণতা সেখানে থাকবে না, কোনো ধর্মীয় বিভেদ থাকবে না। আমরা জানি না সে রথে উঠবে সবাই, আমরা জানি সরফরাজ হোসেনকে স্বামীজি কি লিখেছিলেন, একথা আমাদের আজকে জানা আছে। বলেছিলেন যে ইসলামিক দেহ আর বৈদান্তিক মেধা মস্তিষ্ক, এ দুয়ের মিলনে আমার দেশ গড়ে উঠবে। কিন্তু দেশ কেন, এই পৃথিবী পরস্পরের হাত ধরে গড়ে উঠবে, এই বোধে উন্নীত হতে হবে। বোধটা যদি আমাদের মধ্যে শুধু ভাষা ভাষা থাকে, যদি আমাদের চিন্তার মধ্যে, ভাবনার মধ্যে, চেতনার মধ্যে সেটি প্রথিত না হয়ে যায়, তাহলে কেবলমাত্র স্বামীজি সম্পর্কে আলোচনা করে একদিন বোধ হয় খুব একটা লাভ নেই। স্বামীজির সেই যে ভাষণ, বিখ্যাত ভাষণ, সেই ভাষণের আমার কাছে তাৎপর্য এইখানে, প্রাসঙ্গিকতা এইখানে, তিনি আমাদের উজ্জীবিত করুন, তিনি আমাদের প্রাণিত করুন, তিনি আমাদের সঞ্জীবিত করুন, যাতে আমরা তাঁর কথা বলে পৃথিবীর মানুষকে বোঝাতে পারি, শুধু শোনাতে না, আমাদের কর্মের মধ্য দিয়ে যাতে বোঝাতে পারি যে হ্যাঁ আমরা বিশ্বাস করি যে সমস্ত বিশ্বাত্মার মধ্যে আমি রয়েছি, আমরা রয়েছি। একথা বলে স্বামীজিকে আমার প্রণাম জানিয়ে, ঠাকুর মাকে প্রণাম জানিয়ে, আপনারা আমাকে সুযোগটি করে দিয়েছেন বলে আমার কথাটা আপনাদের নিবেদন করবার, আপনাদের ধন্যবাদ দিয়ে আমি বিদায় নেই। নমস্কার। হ্যালো স্যার, নমস্কার। আপনাকে সুযোগ করে দেওয়া নয়, এটা আমাদের একটা বড়, মানে অনেক বড় পাওনা, আর কি বলে কৃতজ্ঞতা জ্ঞাপন করব। ভাষার দিক থেকে সেটা অনেক শর্ট হয়ে যাচ্ছে, এটার ভাবে আমি কিছুই না বলি। যে শিক্ষা, যে আলোচনা, যে তাৎপর্যপূর্ণ বক্তব্য আপনি রাখলেন, হয়তো তার প্রভাব হৃদয়ের মনি কোথায়, আমাদের মনের মনি কোথায় অনেক গভীর হবে,
এই আশা করছি। আর আমি টু বি অনেস্ট একদম নির্বাক হয়ে শুনছিলাম আপনার শব্দ চয়ন, আপনার বিবেকানন্দকে বোঝা, প্রত্যেকটা ইনফরমেশন, প্রত্যেকটা ফ্যাক্টকে এত সিস্টেমেটিক ভাবে মনে রাখা, এই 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 মেধা, এই এই ট্যালেন্টকে আমি কর্ণিশ জানাচ্ছি এবং আমি নতমস্তকে প্রণাম করছি আপনাকে তার জন্য। আশা করছি আমরা আবার পাবো আপনাকে আমাদের মাঝে, আমাদের স্টুডেন্টরা আবার চাইবেন আপনাকে, আমাদের চারিপাশে যে অবস্থা চলছে, যে প্যান্ডেমিক সিচুয়েশন চলছে, তার জন্য আমরা ভার্চুয়ালি আপনাকে দেখছি, কিন্তু আমাদের একটা অনেক দিনের আশা আছে যে আপনাকে আমরা ফিজিক্যাল ক্লাসরুম সেটিং এ যেমন হয় সেইভাবে কোনোদিন পাবো এবং আমরা নির্বাক হয়ে আপনাকে শুনবো ঘন্টার পর ঘন্টা। আমারও খুব ভালো লাগবে যেতে, খুব ইচ্ছে করে। আর আপনার বক্তব্য শোনার পরে আমার মাথায় কোনো কোশ্চিন আসে না। আই হোপ দ্য সেম ফিলিং ইজ ফ্রম দ্য এন্ড অফ আদার পার্টিসিপেন্ট অ্যাজ ওয়েল। আচ্ছা যাই হোক, আমি বলছি শুধু যদি কোনো কোনো পার্টিসিপেন্টের এখানে স্যার, অনেকই স্যার ম্যাডাম আছেন অনেক ডিফারেন্ট ডিফারেন্ট ডিসিপ্লিন থেকে, আমি অলোকা ম্যাডামকেও দেখতে পাচ্ছি, এটা আমাদের আরেকটি বড় পাওনা যে ম্যাম আছেন শুরু থেকে শেষ পর্যন্ত। আমাদের বিভাগীয় প্রধান ডক্টর অমিত কুমার বিরা স্যারও আছেন, তো এরকম আরো অনেক টিচার এবং স্যার আছেন, অবশ্যই আমার প্রিয় ছাত্রছাত্রীরাও আছেন। যদি কারো কোনো কোশ্চিন বা কারো কোনো কোয়ারিজ থাকে বা কোনো বক্তব্য থাকে বিষয়ে, তাহলে আপনারা রাখতে পারেন। আই থিঙ্ক স্যার ভীষণ খুশি হবেন সেই বিষয়ে স্যারের মতামত রাখতে। স্যার আমি তো একটু পরে জয়েন করেছি, ওই ঘুমিয়ে গেছিলাম আর কি। আমি একটু যিনি বক্তব্য দিলেন তেনার সম্পর্কে একটু জানতে চাই। আমি জানি না কে দিল বক্তব্য, স্যারকে জিজ্ঞেস করতে হবে তাহলে। আমি বিবেকানন্দ ভক্ত, আমি বিবেকানন্দের ভক্ত একজন, আর কিছু পরিচয় নেই আমার। রতন আমি কিছু বলতে পারি? নিশ্চয়ই ম্যাম, আমি ওয়েট করছি। আচ্ছা স্যার, আপনাকে অনেক অনেক ধন্যবাদ, আপনি এত সুন্দরভাবে কথাগুলো বললেন। আর যদিও আমরা সারা জীবন বাংলা অ্যাজ বাংলা পড়িনি, কিন্তু খুব ভালো লাগলো শুনে। এবং আমার আমার একটা রিকোয়েস্ট ছিল, আপনার তো অনেক জ্ঞান, অনেক কিছু জানেন, তো আমি ভাবছিলাম একবার যদি আপনি এই এই প্ল্যাটফর্মে স্বামীজির এডুকেশন রিলেটেড যেগুলো ওনার কাজ বা থটস বা কোটেশনস এইগুলো নিয়ে যদি একদিন বলেন, এন্ড দেন আমাদের একটা অপরচুনিটি যদি দেন টু আস্ক ফার্দার কোয়েশ্চেন্স বেসিক্যালি রিলেটেড টু এডুকেশন অনলি, সেটা কি সম্ভব? হ্যাঁ, এ ব্যাপারে আমার একটা বই আছে, বিবেক জাগরী বিবেকানন্দ বলে আমার একখানি বই আছে, সেখানে আমি এ ব্যাপারে আলোচনা করেছি। তাছাড়াও এ ব্যাপারে একেবারে এডুকেশন রিলেটেড কয়েকটি বক্তৃতা আমার আছে বিবেকানন্দ সম্পর্কে, সেগুলো প্রকাশিত হয়েছে। আপনারা ডাকলে আমি নিশ্চয়ই যাব, আমার কোনো এটা আমার আনন্দের কথা, নিজের কথা বলা, বলতে পারা, স্বামীজির কথা বলতে পারা, আমার ভাবনার কথা আপনাদের সঙ্গে বলা এবং জানা শোনা, এটা তো আমার সৌভাগ্য। স্যার আমি লার্জলি কলকাতার বাইরে পড়াশোনা করেছি, সুতরাং খুব বাংলাটা খুব ফ্রিলি পড়তে পারি না, শুনতে সব বুঝি, সব শুনি, কথা বলি, কিন্তু আমার ওই এডুকেশন অ্যান্ড সেকুলারিজম এই দুটো নিয়ে যদি কোনোদিন রতন বা রতনের ওদের ডিপার্টমেন্ট অর্গানাইজ করতে পারে তাহলে খুব ভালো লাগবে। আর খুব শুনলে মনে হয় যে একদম অন্য জগতে আপনি আমাদের ট্রান্সপোর্ট করে নিয়ে চলে গেছেন। একদম ম্যাম, আমি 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 একদমই চেষ্টা করব এবং খুব শীঘ্রই, আর স্যারকে নিয়েই হবে। আর ম্যাডাম আপনি আপনার পরিচয়টা একটু দিলে ভালো হতো, আমি চাইছি আপনি বলুন বিবেকানন্দের সঙ্গে বা তার পরিবারের সঙ্গে আপনার কি সম্পর্ক। ওটা খুব ছোট্ট জিনিস রতন, বেসিক্যালি আমার দিদিমা মিসেস মলিনা বসু উনি বিবেকানন্দর অনলি সিস্টারের গ্র্যান্ড ডটার ছিলেন। তো আমরা মনে পড়ে, অ্যাকচুয়ালি মনে পড়ে খুব ছোটবেলায়,
ছোটবেলায় ওনার ভাইদের দেখতে যাওয়া, সেই আমি খুব ছোটই ছিলাম, বিরাট একটা খাটে ফোর পোস্টার বেড, তখন উঁচু মতন খাটে উনি শুয়ে আমাকে জিজ্ঞেস করলেন, হ্যারে তুই কত জেনারেশনের হলি? And I didn't quite know how to answer, but mone holo dekhe mane puro atmosphere ta was ki bolbo thik extra spiritual noy, but mone holo jeno onno ekta jogoter moddhe dhuklam. Sutrang tar amader onek amar didima kintu who was related to him in some way, as I said, his sister's granddaughter, উনি কিন্তু কোনোদিন বাড়িতে নিজে পুজো আশা করতেন না. And but she used to arrange, আমার দাদু করতেন অনেক, তো উনি সমস্ত অ্যারেঞ্জমেন্ট করে দিতেন খুব সুন্দর করে. And ভীষণ মডার্ন মাইন্ডেড ছিলেন. আমার মনে আছে আমি যখন লেখাপড়া শিখে দেশে ফিরলাম, তখন আমাকে জিজ্ঞেস করলেন যে হ্যারে এত শিখে টিকে এলি, কোথাও পড়াবি না বা চাকরি করবি না, কি বাড়িতে বসে আছিস? সো ইন দোজ ডেজ, উইচ ওয়াজ ইউ নো হোয়াট, 50 ওভার 50 ইয়ার্স এগো, সেই প্রশ্নটাই ইটসেলফ ওয়াজ ইন্টারেস্টিং. তো আপনার কথাগুলো শুনে খুব ভালো লাগলো স্যার, অ্যান্ড আমি আশা করছি যে আপনার কাছে মোর সাবজেক্ট স্পেসিফিক একটু আরো কিছু যদি শোনার সুযোগ পাই খুব ভালো লাগবে. নিশ্চয় ম্যাম, আমি ইন ফিউচার চেষ্টা করব স্যারকে আমাদের মধ্যে নিয়ে আসার জন্য, এবং আপনি যেমনটি বললেন সেই বিষয়ের উপরেই ফোকাস করে কিছু একটা করার জন্য. আর স্যার আপনাকে আপনার জাস্ট একটু কাইন্ড ইনফরমেশনের জন্য বলে দিচ্ছি আমি, যদিও আমার এটা স্পর্ধায় ধরে নিচ্ছি আমি, ম্যাম কিন্তু ডিসএবিলিটি ফিল্ডে একজন স্টলওয়ার্ট, মানে সেই ফরমার চেয়ারপারসন অফ ন্যাশনাল ট্রাস্ট গভর্নমেন্ট অফ ইন্ডিয়া যে ছিল আর কি, উনি ফরমার চেয়ারপারসন ছিলেন. এছাড়াও মানে অগাধ কন্ট্রিবিউশন আছে ডিসএবিলিটি ফিল্ডে, এবং আমরা কাজ করছি একসঙ্গে কিছুদিন হলো একটা ফোরামের আন্ডারে এসে, ফোরামের ছাত্র ছায়া এসে. সো আমার মনে হয় ডিসএবিলিটি ফিল্ড বা ইনক্লুসিভ এডুকেশন এই রিলেটেড বা ডিসএবিলিটি পলিসি রিলেটেড এরিয়া থেকে এমন কেউ নেই ভারতবর্ষে বা অন্যান্য অনেক জায়গাতে যে স্যার ম্যাডামকে হয়তো চিনবেন না. সেই দিক থেকে এটা আমার জাস্ট একটা তাহলে বলতে পারেন আপনারা. থ্যাংক ইউ ম্যাম ফর জয়নিং আস, আর আপনি প্রথম থেকে একদম শুরু শেষ পর্যন্ত আছেন, খুব ভালো লাগলো আমাদের. My pleasure রতন, খুব ভালো লাগলো আমার. আর আমি আমি চাইছি ইন ফিউচার আপনিও থাকবেন আমাদের স্টুডেন্টের সঙ্গে, আমাদের সঙ্গে আমাদের ডিপার্টমেন্টের প্রোগ্রামে. নিশ্চয়ই. থ্যাংক ইউ ম্যাম. আর যদি কারো কোনো কিছু বলার থাকে তাহলে একটু বলুন. স্যার অনেক টাইম দিয়েছেন আমাদেরকে, অনেক টাইম দিয়েছেন, দেড় ঘন্টা প্রায়. স্যার আপনাকে প্রণাম জানাই, আপনার বক্তব্য আমাদের খুব ভালো লেগেছে, আমি আবার শুনতে চাই আপনার কথা. আচ্ছা আচ্ছা, ডাকলেই আমি যাব, সত্যি আমার খুব ভালো লেগেছে. তোমার নাম কি? সায়নী সিল. আমারও খুব ভালো লেগেছে. আচ্ছা আচ্ছা, আমার স্টুডেন্টদের প্রতি রিকোয়েস্ট, তোমরা তোমাদের বক্তব্য জ্ঞাপন করো বা তোমরা যা কিছু বলতে চাও বলো, ওপেন প্ল্যাটফর্ম. স্বামী বিবেকানন্দ সম্পর্কে অনেক কিছুই অজানা ছিল, আজ অনেক কিছু জানলাম, খুব ভালো লাগছে জেনে. বাহ, আপনাদের কাছে থ্যাংক ইউ. গুড আফটারনুন. কাছে তো, হ্যাঁ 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 বলুন. গুড ইভিনিং অর্গানাইজার্স, এটা প্রোগ্রাম না অনেক ভালো ছিল, আই রিয়েলি এনজয়ড অ্যাকচুয়ালি. And thank you so much for the wonderful speech, sir. It was great listening to you. I can understand Bengali, and I could really, really, your simplified Bengali was very well said, and the way you literally told about the history of Swami Vivekananda was very wonderful, sir. Thank you very much, sir. Thank you. Thank you, ma'am.
আর যদি কেউ বলতে চান কিছু, আমরা ভীষণ খুশি হব। আমি পিন্টু সি স্যারকে দেখতে পাচ্ছি। আই এম হ্যাপি টু হ্যাভ ইউ স্যার হিয়ার। হ্যাঁ স্যার, খুব ভালো লাগলো। একটা জগতে, একটা নতুন জগতে পৌঁছে দিলেন। এই প্যান্ডামিক সিচুয়েশনে আমরা বাড়িতে বসে আছি, এখন আমরা কাজকর্ম করতে পারছি না, আমরা স্কুলে যেতে পারছি না, কিন্তু স্যারের আজকে বক্তব্য সেই যে আমাদের একটা প্রেসার ছিল, খানিকটা হালকা মানে চাপটা রিলিজ করে দিলেন, খুব ভালো লাগলো। আর নতুন করে বিবেকানন্দকে চেনা হলো স্যার, সো মাচ স্যার, থ্যাংক ইউ স্যার। আর আরো আরো পেতে চাই আপনাকে। থ্যাংক ইউ ডক্টর রতন স্যার, আপনাকে নমস্কার জানাই এরকম একটা অর্গানাইজ করার জন্য। থ্যাংক ইউ ফর বিং উইথ আস। আর সম্পর্কে পিন্টুদা কিন্তু ডিসএবিলিটি ফিল্ডে এবং ইনক্লুসিভ এডুকেশন ফিল্ডে প্রচুর প্রচুর কাজ করছেন, মানে ইন্ডিয়ার বিভিন্ন ওয়েস্টবেঙ্গলে বিশেষ করে বিভিন্ন জায়গাতে ভীষণ কাজ করছেন। ওনার অনেক বড় কন্ট্রিবিউশন আছে, আমি পার্সোনালি ওনাকে চিনি এবং একই সাথে আমরা কাজ করছি। ম্যাডাম আরও আছেন, বিষ্ণুপদ স্যার আরও অনেকে আছেন। হ্যাঁ, তো যাই হোক, আমি আর স্যারের কাছ থেকে টাইম নিচ্ছি না, স্যারের কাছ থেকে আমি অনেকটা টাইম পেয়েছি, আমরা সকলে অনেকটা টাইম পেয়েছি। স্যার আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এর থেকে মানে বড় কিছু জ্ঞাপন করার মতো আমার কাছে কিছু নেই, তবে আপনি যা বোঝালেন বা শেখালেন সেটা সত্যি, যেমন অলোকা ম্যাম বলছিলেন, আমাদেরকে একটা নতুন জগতের দিকে নিয়ে যাচ্ছিল। আমি একজন রামকৃষ্ণ মিশনের স্টুডেন্ট ছিলাম, ছ বছর ধরে সেখানে আমি হস্টেলেই থাকতাম, আমরা প্রতিনিয়ত সেটাকে নিয়ে কালচার করতাম, সেটাকে নিয়ে পড়তাম, বা মহারাজ আমাদেরকে এই জিনিসগুলোর মধ্যেই রাখতেন। কিন্তু আমার কোথাও গিয়ে মনে হলো স্যার আপনি বোধহয় একটা নতুন আলোকে বিবেকানন্দকে রিভিল করলেন আমাদের সামনে, সেটা হয়তো এখনো পর্যন্ত আমার কাছে এসে পৌঁছায়নি। এই জায়গাটা আমার খুব সুন্দর লাগলো, আর আমি আমার প্রণাম জ্ঞাপন করছি আপনার প্রতি স্যার, থ্যাংক ইউ ভেরি মাচ। আর এটার সঙ্গেই আমি আজকের প্রোগ্রাম কনক্লুড করছি, আবার দেখা হবে, আপনি সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর নিশ্চয়ই স্যার দেখা হবে আবার। থ্যাংক ইউ, হ্যাঁ সঙ্গে সঙ্গে আমি সকল স্টুডেন্ট, সকল ফ্যাকাল্টি, সকল কলিগ, বিশেষ করে হেমন্তদা, পিয়াল, মহা ম্যাডাম, বিদিশা ম্যাডাম, চন্দন বাবু, অমিত বাবু, আমাদের অনারেবল প্রিন্সিপাল স্যার, দেন আশরাফুল স্যার, আরো যারা আছেন সকলকে, যাদের নাম আমি উল্লেখ করতে পারলাম না বিকজ অফ শর্ট অফ টাইম, আমি তাদের প্রতি আমার কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আর এই প্রোগ্রামটাকে সাকসেসফুল করে তোলার জন্য সকলকে আমার অন্তর থেকে ধন্যবাদ জানাচ্ছি। এটার সাথে আজকের প্রোগ্রাম এখানে শেষ করছি। থ্যাংক ইউ, থ্যাংক ইউ ভেরি মাচ স্যার, দেখা হবে।